আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজ কথা বলবো কেমি ব্র্যান্ডের 6830 মডেলের হেয়ার ড্রায়ারটি নিয়ে। তার আগে বলে নেই, এই ড্রায়ারটি আপনি কিনতে চাইলে স্ক্রিনে দেখানো নম্বরে কল করলেই এমটি ইলেকট্রনিক্স পৌঁছে দেবে দেশের যে কোনো স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আর ঢাকায় মাত্র 60 টাকা চার্জে পেয়ে যাবেন হোম ডেলিভারি। 1200 ওয়াটের এই ড্রায়ারটির কালার হবে হোয়াইট অ্যান্ড পিঙ্ক। একেবারেই ছোট এবং চমৎকার কালার কম্বিনেশনের এই প্রোডাক্টটি এখন আমি আপনাদেরকে আনবক্স করে দেখাচ্ছি। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এমনিতেই প্রোডাক্টটি ছোট, তার মধ্যে আবার ফোল্ডিং টাইপ থাকার কারণে খুবই অল্প জায়গায় এই প্রোডাক্টটি আপনি সংরক্ষণ করতে পারবেন। ভোল্টেজ ওয়াট সংক্রান্ত তথ্যগুলো বডির ঠিক এই অংশে লেখা থাকবে। আর এই বাটনটির মাধ্যমে দুই ধরনের বাতাস আপনি ব্যবহার করতে পারবেন। তাই নর্মালি এই প্রোডাক্টটি অফ থাকে। প্রথমবার বাটন প্রেস করার সাথে সাথে আপনি ঠান্ডা বাতাস পাবেন, দ্বিতীয়বার বাটন প্রেস করলে এটি থেকে গরম বাতাস বের হবে। এটি শুধুমাত্র এসি লাইনে ব্যবহার করতে পারবেন। ডিসি ব্যবস্থা না থাকার কারণে সবসময় লাইনে কর্ড লাগিয়ে এই প্রোডাক্টটি আপনাকে ব্যবহার করতে হবে। এটিতে একটি মাত্র এয়ার নজল থাকবে এবং এই এয়ার নজলটি হচ্ছে কালেকটিভ টাইপ। কেএমই, জেএমই এবং বিশ্ববিখ্যাত অন্যান্য নামি দামি ব্র্যান্ডের হেয়ার ড্রায়ার, ট্রিমার সহ ইলেকট্রনিক্সের চমৎকার সব প্রোডাক্ট আমাদের চ্যানেলে আপলোড করা আছে। আপনি চাইলে আমাদের চ্যানেলটি ঘুরে দেখতে পারেন। একই সাথে এই প্রোডাক্টটি আপনি পেতে চাইলে স্ক্রিনে দেখানো নম্বরে কল করলে এমটি ইলেকট্রনিক্স পৌঁছে দেবে দেশের যে কোনো স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আর ঢাকায় মাত্র 60 টাকা চার্জে পেয়ে যাবেন হোম ডেলিভারি। আজ এ পর্যন্তই। কথা হবে নতুন কোনো প্রোডাক্টের রিভিউ অথবা দামাদাম নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সেই কামনায় আপনার ফেইথফুল হাউস এমটি ইলেকট্রনিক্স।